কলকাতা ও আশেপাশের শহরতলিতে বৃষ্টির কারণে 7 জনের মৃত্যু হয়েছে। রাতভর ভারী বৃষ্টিপাতের ফলে শহরের বেশ কয়েকটি জায়গায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। মঙ্গলবার সকালে ভারতীয় গণমাধ্যম ইন্ডি টিভির খবরে বলা হয়, বেনিয়াপুকুর, কালিকাপুর, নেতাজি নগর, গড়িয়াহাট, ইকবালপুর, বেহালা এবং হরিদেবপুরে আলাদা আলাদা ঘটনায় এই 7 জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে কমপক্ষে 3 জনের মৃত্যু হয়েছে বিদ্যুৎস্পৃষ্টে। জলাবদ্ধতার কারণে শহরের বিভিন্ন জায়গায় যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। পাশাপাশি শহরতলির রেল ও মেট্রো পরিষেবাও ব্যাহত হচ্ছে। বেশ কয়েকটি নিচু এলাকার ঘরে পানি ঢুকে পড়েছে এবং ব্যাপক ক্ষতি হয়েছে। এরই মধ্যে কয়েকটি স্কুলে ছুটি ঘোষণা করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শহরের দক্ষিণ ও পূর্বাঞ্চলে বৃষ্টির তীব্রতা বেশি ছিল। কলকাতা পৌর কর্পোরেশনের তথ্য অনুসারে গড়িয়া কামদাহারিতে কয়েক ঘন্টার মধ্যে 332 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এছাড়া যোধপুর পার্কে 285 মিলিমিটার, কালীঘাটে 280 মিলিমিটার, তপসিয়ায় 275 মিলিমিটার এবং বালিগঞ্জে 264 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস জানায়, বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে এই বৃষ্টিপাত হয়েছে। কলকাতা শহরে আরও বৃষ্টিপাত হতে পারে। রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।